গাইস দেখতে পাচ্ছ আজকে আমার কাছে কিন্তু বক্স ভর্তি টয় কার্স ভেহিকেলস এর কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর টয় কার্স ভেহিকেলস আছে এখানে। তাহলে চলো এক এক করে সবগুলো গাড়ি তোমাদেরকে রিভিউ করে দেখাই। প্রথম আমি যে গাড়িটা হাতে নিলাম তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটি ডোরিমন কার, অরেঞ্জ কালার ডোরিমন কার। দেখতে পাচ্ছ এখানে অরেঞ্জ কালার রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাক কালার এবং নিচে রয়েছে হোয়াইট কালার। পিপ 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 পিপ। ওকে, গাড়িটাকে আমরা রেখে দিচ্ছি। এরপর আমরা হাতে নিলাম দেখো একটা সুন্দর বাস। আমাদের হাতে এখন চলে আসলো একটা সুন্দর খুবই নাইস কোয়ালিটির একটা বাস আমাদের হাতে চলে এসেছে। দেখতে পাচ্ছ এটা একটা অরেঞ্জ কালার বাস। ওয়াও, এর ভিতরে কিন্তু অনেকগুলো আসন রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। 1-2 এটা একটা ডবল ডেকার বাস, খুব সুন্দর একটি সুপার গ্রিন বাস, সুপার গ্রিন ডবল ডেকার বাস। বাট এটা কিন্তু নন এসি বাস, অর্থাৎ এই বাসের মধ্যে কিন্তু কোনো এসি নেই। খুবই চমৎকার একটা গাড়ি গাইস, দেখো। ওয়াও, এর হুইলসের সাউন্ডটা দেখো গাইস, এর হুইলের সাউন্ডটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর একটা হুইলসের সাউন্ড হয়। ওয়াও, আর এর সামনের হুইলসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখো এর ছাদটা দেখো, উপরে লেখা রয়েছে সুপার গ্রিন বাস। খুবই সুন্দর, খুবই নাইস একটা বাস গাইস। তাহলে এই বাসটাকে এখন আমরা রেখে দিচ্ছি। এরপর আমাদের হাতে চলে আসলো একটি বিআরবি কার গাইস। দেখো এটা একটা বেস্ট রাইডার কার গাইস, চমৎকার। এর পিছন সাইডটা দেখো, এখানে নাম্বার রয়েছে, গাড়ির নাম্বার রয়েছে এখানে। পিছনে খুব সুন্দর লাইট রয়েছে, 4টা লাইট রয়েছে। নিচে রয়েছে ব্ল্যাক কালার। আর এর হুইলসগুলো কিন্তু আসলে অসাধারণ, দেখো গাইস, এর হুইলসগুলোর কিন্তু কোনো তুলনাই হবে না। খুবই চমৎকার, খুবই চমৎকার এর হুইলসগুলো, খুবই সুন্দর। আর এর ভিতরে কিন্তু ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে, দেখো ভিতরে কিন্তু ড্যাশবোর্ড রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, চমৎকার। এটা কিন্তু একটা লাইট ব্লু কালারের রেসিং কার। ওয়াও, ভেরি নাইস একটা কার গাইস, খুবই চমৎকার, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, চমৎকার একটা গাড়ি গাইস। গাইস এবার আমরা যে গাড়িটা হাতে নিয়েছি দেখো কত সুন্দর, উপরে কিন্তু ডোরিমনের ছবি রয়েছে, দেখতে পাচ্ছ। এটা একটা ডোরিমন কার, এটা একটা ব্লু কালারের ডোরিমন কার গাইস। দেখো এই গাড়িটার হুইলটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এই গাড়ির হুইলসটা। আর এই গাড়িটা কিন্তু খুব চমৎকার একটা সাউন্ড হয়। ওয়াও, এই গাড়ির সাসপেনশনটা কিন্তু খুবই ভালো। ওয়াও, দেখো কতটা সুন্দরভাবে গ্লাস করা রয়েছে, সম্পূর্ণ গাড়িটিতে কিন্তু গ্লাস করা রয়েছে। দেখো কত সুন্দরভাবে এই গাড়িটাকে মেড করা হয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির একটা গাড়ি। দেখো সামনে, ওয়াও, খুবই চমৎকার, চমৎকার একটা গাড়ি গাইজ, দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও ওয়াও গাইজ, এটা একটা ব্লু কালারের ডোরেমন কার, চমৎকার একটা ডোরেমন কার তোমাদেরকে দেখালাম। এখন এই গাড়িটাকে রেখে দিচ্ছি। এরপর গাইজ দেখো আমাদের হাতে কি চলে এসেছে। আমাদের হাতে চলে এসেছে এইমাত্র একটি পুলিশ কার। দেখো এটা একটা ইউলো কালারের পুলিশ কার। ওয়াও, চমৎকার, চমৎকার একটা পুলিশ কার গাইজ, দেখতে পাচ্ছ তোমরা। পিছনে রয়েছে ব্ল্যাক কালার, উপরে রয়েছে ইউলো কালার। ইউলো এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে কিন্তু খুব চমৎকার একটা পুলিশ কার গাইজ। দেখো এর হুইলসের সাউন্ডটা কিন্তু খুবই ভালো। ওয়াও, চমৎকার হুইলস দেওয়া হয়েছে গাড়িটার মধ্যে। ওয়াও, এটাও কিন্তু একটা পুল ব্যাক কার্স গাইজ, খুব সুন্দর। উপরে রয়েছে লাইট, চমৎকার গাইজ। দেখো সামনে পুলিশের লোগো দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটি ইউলো কালার পুলিশ কার। ওয়াও, বাই বাই। এরপর গাইজ দেখো আমার হাতে চলে এসেছে আরও একটি ইউলো কালার বাস। ওয়াও, দেখো এখানে স্কুল বাস লেখা রয়েছে। ওয়াও, এখানে লেখা রয়েছে স্কুল বাস। দেখো ওয়াও, সামনে রয়েছে পিঙ্ক কালার, ওয়াও, রেড কালার, ইয়েলো কালার এবং নিচে রয়েছে কিন্তু ব্লু কালার। দেখো গাইস, খুবই চমৎকার একটি বাস, খুবই ভালো কোয়ালিটি। আর এই গাড়িটার ফিনিশিংটা কিন্তু খুব ভালো হয়েছে। ওয়াও, পিপ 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 পিপ, খুবই চমৎকার একটি বাস গাইস, খুবই সুন্দর এই বাসটা। তাহলে এই বাসটাকেও রেখে দিচ্ছি। এরপর আমাদের হাতে চলে এসেছে আরও একটি পুলিশ কার। দেখো গাইস, পুলিশ কার, এখানে কিন্তু লেখা রয়েছে পুলিশ কার। এর হুইলসটা কিন্তু খুব ভালো। ওয়াও, খুবই ভালো কোয়ালিটির একটা হুইলস দেওয়া হয়েছে গাড়িটার মধ্যে, দেখতে পাচ্ছ গাইস তোমরা, চমৎকার। দেখো ওয়াও, দেখো গাইস এর হুইলসটা কত সুন্দর সাউন্ড করে, খুবই চমৎকার, খুবই ভালো। ওয়াও গাইস, দেখো এর পিছন সাইডে কিন্তু অনেকগুলো রঙের লাইট দেওয়া রয়েছে।
ওয়াও, গ্রিন কালার, খুব সুন্দর একটি লাইট গ্রিন কালারের গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি। এরপর আমরা হাতে নিলাম গাইজ, দেখো খুবই সুন্দর একটি ট্রান্সফরমার কার। এই গাড়িটা আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার একটা গাড়ি। ওয়াও, ভেরি নাইস। এটা একটা ট্রান্সফরমার কার দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, খুবই সুন্দর একটি ট্রান্সফরমার কার। দেখো এই গাড়িটা খেয়াল করো, এই নিচে একটি বাটন রয়েছে, আমি যদি এই বাটনটা টিপে দিই তাহলে দেখো কি হয়ে গেল। গাইজ দেখো, আমি আবারও বাটনটা টিপে তোমাদেরকে দেখাচ্ছি। বাটনটা আমি একটা টিপ দিলাম, দেখো ওয়াও, বাটনটা টিপার পরে কিন্তু একটা ট্রান্সফরমার কার হয়ে গেল। এখন যদি আমি এই উপরে একটু চাপ দেই, ওয়াও গাইজ দেখো এখন কি হয়ে গেল। ওয়াও, দেখো কত সুন্দর একটি ট্রান্সফরমার কার, খুবই সুন্দর একটি ট্রান্সফরমার কার কিন্তু এটা খুবই সুন্দর। এরপর আমার হাতে চলে এসেছে, দেখো এটা কি কালার। ওয়াও, রেড কালার একটি স্পোর্টস কার তোমরা গাইজ দেখতে পাচ্ছ এখানে। ওয়াও, আমার হাতে চলে এসেছে একটি রেড কালারের স্পোর্টস কার, খুবই সুন্দর একটি BMW স্পোর্টস প্রাইভেট কার গাইজ, খুবই চমৎকার। দেখো এর হুইলসগুলো কতটা সুন্দর। ওয়াও, দেখো গাইজ এর হুইলসগুলো কিন্তু খুব সুন্দর সাউন্ড করে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা BMW কার গাইজ দেখতে পাচ্ছ তোমরা। গাইজ এটা একটা লাল রঙের BMW প্রাইভেট কার। ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা গাইজ। ওয়াও, খুবই চমৎকার একটা গাড়ি গাইজ দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই চমৎকার একটা গাড়ি, খুব সুন্দর গাইজ। এবার তোমাদেরকে দেখাবো, দেখো ওয়াও, এটা একটা অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ কালার ট্রাক, একটা ডাম্প ট্রাক গাইজ। দেখো কত সুন্দর একটা ডাম্প ট্রাক, এটাকে ডাম্প ট্রাকও বলা হয়, এটা আবার গার্বেজ ট্রাকও। এটার মধ্য দিয়ে কিন্তু অনেক মালামাল পরিবহন করা যাবে। দেখো এটা কিন্তু খুব হাই কোয়ালিটির একটা কার। ওয়াও, খুব হাই কোয়ালিটির একটা ট্রাক, 6 হুইলার বিশিষ্ট। দেখো এর চাকায় কত সুন্দর সাউন্ড হয়, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু সাউন্ড হয় এই গাড়িটার মধ্যে। খুব সুন্দর একটা ট্রাক গাইজ দেখতে পাচ্ছ তোমরা, এটা খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা ট্রাক গাইজ। দেখো আমার হাতে কি এসেছে, দেখো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এর হুইলসগুলো দেখো। ওয়াও, চমৎকার এর হুইলসগুলো দেখো। ওয়াও, পিছনে একটি হুইলস রয়েছে। এটা একটা রেসিং কার। ওয়াও, এটা একটা রেসিং কার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি রেসিং কার গাইজ দেখতে পাচ্ছ তোমরা। ওয়াও, এটা দিয়ে কিন্তু রেস খেলা হয়, খুবই হাই স্পিড সম্পূর্ণ একটি রেসিং কার তোমরা দেখতে পাচ্ছ। চমৎকার একটি গাড়ি, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটি রেসিং কার তৈরি করা হয়েছে। এর সাউন্ডটা দেখো। ওয়াও, গাইজ দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা পুলিশ কার। ওয়াও, চমৎকার, খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটি কার গাইজ। যে কেউ কিন্তু এই পুলিশ কারটিকে পছন্দ করবে। পুলিশ কারটা দেখতে কিন্তু খুব সুন্দর। দেখো এর হুইলসগুলো, এর কালারটা এবং এর বডি ফিনিশিং কিন্তু খুব সুন্দর। ওয়াও, পিছনে কিন্তু বুগাটি ফেরারি গাড়ির মতো স্টাইল করা হয়েছে। দেখো এটা খুব সুন্দর একটা পুলিশ কার, খুবই মজবুত গাইজ। এই গাড়িটা কিন্তু খুবই মজবুত ভাবে করা হয়েছে, খুবই সুন্দর। দেখো গাইজ, এবার আমার হাতে কিন্তু আরো একটি বাস চলে এসেছে, একটি সুপার সিটি বাস। এটি একটি সুপার সিটি এসি বাস দেখতেই পাচ্ছ, খুব চমৎকার চমৎকার একটি বাস গাইজ। দেখো এর হুইলসের সাউন্ডটা কত সুন্দর, খুবই সুন্দর একটি এসি বাস গাইজ। দেখো সুপার সিটি এসি বাস, খুবই এক্সপেন্সিভ এবং সুন্দর একটি বাস গাইজ। এটার মধ্যে কিন্তু মিউজিক হয় এবং লাইটিং হয়। দেখো ওয়াও, চমৎকার একটি বাস গাইজ তোমাদের দেখালাম তোমাদেরকে। পিপি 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 পিপি, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি বাস। দেখো গাইস, এবার আমি যে গাড়িটা হাতে নিয়েছি এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি এবং বর্তমান সময়ে খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটি হচ্ছে একটি হ্যারিয়ার। এটি একটি মিড রেঞ্জ এসইউভি, অর্থাৎ বড় যে এসইউভিগুলো হয় তার চেয়ে একটু ছোট, একটু মিড লেভেলের, মিড বাজেটের একটি এসইউভি। খুবই সুন্দর হ্যারিয়ার। বর্তমানে কিন্তু এই হ্যারিয়ার কারটি খুব চলছে, মানুষ খুব পছন্দ করছে এই হ্যারিয়ার গাড়িটিকে। ওয়াও, এটা একটা ক্লাসিক্যাল ইয়েলো কালার হ্যারিয়ার কার, খুবই সুন্দর। আর এটা কিন্তু খুব হাই স্পিড সম্পূর্ণ। দেখো
এর সাউন্ডটা কতটা সুন্দর, চমৎকার একটি গাড়ি গাইজ, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। আর এর সাউন্ডটাও জাস্ট ওয়াও লেভেলের, খুবই সুন্দর। ইউলো এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটি হ্যারিয়ার কার তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ গাইজ কতটা সুন্দর এই গাড়িটা, চমৎকার। এরপর গাইজ দেখো তোমাদেরকে কি দেখাবো, এরপর তোমাদেরকে আমি দেখাবো এই সুন্দর গাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার। দেখো এখানে লেখা রয়েছে সুপার সিটি বাস, একটি রেড কালারের বাস, লাল রং বিশেষ করে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগবে সেটাও কিন্তু জানাবে আমাকে। ওয়াও, দেখো খুবই সুন্দর এর হুইলসগুলো, ওয়াও দেখো, দেখো গাইজ এর হুইলসে কিন্তু কত সুন্দর একটা শব্দ হচ্ছে, খুবই সুন্দর। এটাও কিন্তু একটা এসি বাস, দেখো উপরে এসির পাখাগুলো রয়েছে এবং পুরো বাসটা কিন্তু দেখো তোমরা, পুরো বাসটা কিন্তু গ্লাস দিয়ে ঢাকা রয়েছে, যেন বাইরে কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে এবং ভিতরে কোনো বাতাস বাইরে বের হতে না পারে। এবং এর নিচে কিন্তু একটি সুইচ রয়েছে, দেখো এই সুইচটি টিপ দিলে কিন্তু গাড়ির মধ্যে লাইটিং হবে প্লাস গান বাজবে, খুব সুন্দর, দেখো কতটা চমৎকার, ওয়াও। তাহলে এখন এই গাড়িটিকে রেখে দিচ্ছি আমরা, খুব সুন্দর একটি বাস, সুপার সিটি বাস। গাইজ দেখো এটা কিন্তু আমাদের আজকের বক্সের ভিতরে থাকা সবচেয়ে শেষ গাড়িটি, আমাদের বক্সে আপাতত আজকে আর কোনো গাড়ি নেই। দেখো এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা পুলিশ কার, এটা একটা রেড কালার লাল রঙের পুলিশ কার, দেখতে পাচ্ছ, এটা একটা ওয়াও স্পোর্টস পুলিশ কার, রেসিং পুলিশ কার, ওয়াও, খুবই মজবুতভাবে তৈরি করা হয়েছে এই গাড়িটাকে। আর এই গাড়িটার রং প্লাস ফিনিশিং দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর, খুবই চমৎকার এই গাড়িটা গাইস, চমৎকার একটি গাড়ি, পিপি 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 পিপি, খুবই সুন্দর, খুবই চমৎকার এই গাড়িটা, দেখতে পাচ্ছ গাইস, খুবই চমৎকার, খুব সুন্দর একটি গাড়ি গাইস, দেখতে পাচ্ছ।